এই শীতে আমি ঠিকমতো স্নান না করলেও প্রত্যেক সপ্তাহে একদিন হলেও আমার পাখিগুলোকে স্নান করার সুযোগ করে দিই। আর ওদেরকে দেই উষ্ণ গরম পানি, ওরা আনন্দের সাথে স্নান করে এবং নিজেকে রিফ্রেশ করে নেয়। তবে আমার কাছেও দুই একটা পাজি টাইপের বাজিগার আছে, এরা কখনোই নিজে থেকে স্নান করে না। তবে ওদেরকে আমি এখন জোরাজুরি করবো না, সময় আসুক ওদেরকে আমি চুবিয়ে দিব পানিতে।